দেখতে পাচ্ছেন এটা আফ্রিকান গ্রে প্যারট, দাম হচ্ছে 3.5 লাখ টাকা পর্যন্ত। এখানে দেখতে পাচ্ছেন ক্রেস্টেড গ্রোথ, এই পাখির কালারটা খুব সুন্দর। হ্যাঁ, দাগগুলো চলে আসে এই ধরনের কাকাতুয়া। আর গ্রিন সিক সিরিজের পাইনাপেল কোন যারা বিজনেস করেন তাদের দেখতে পাবেন। এখানে আমাদের রিংনেক প্যারট বেবি, কনুরের বেবি, আমরা অনেক অসংখ্য বেবি আমরা দেখতে পাচ্ছি। এই ধরনের বেবিগুলো আপনারা দেখতে পাবেন। দেখেন কত সুন্দর সুন্দর বেবি। এই ধরনের বেবিগুলো কিন্তু আপনারা নিয়ে কথা শেখাতে পারেন। যে অরেঞ্জের পরে সাধারণত 2 লাখের উপরে। আসসালামু আলাইকুম, চলে আসছি অ্যাংরি বার্ডস বিডি পেট শপ। খুবই পপুলার একটি বার্ড শপে। তো এখানে বিদেশি ব্র্যান্ডের অনেক বার্ড পাওয়া যায়, খুবই পপুলার দোকানটি। আসসালামু আলাইকুম ভাইয়া। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? কেমন আছেন? আলহামদুলিল্লাহ। ভাই আপনার নাম? আমার নাম হচ্ছে হাসান রাজ। হাসান রাজ ভাইয়া কিন্তু এই দোকানের ওনার। তো ভাই আপনাদের এই শপটা কতদিন? আমাদের শপটা অলরেডি 1.5 বছর আগে, 1.5 বছর উপরে হয়ে গেছে। আমরা নিয়মিত ছিলাম। আমি দেখলাম আপনাদের দোকানে তো ভালো চাহিদা। এই পাখির ভিতরে সবচেয়ে পপুলার দোকান মনে হলো আমার কাছে এটা। আপনাদের দোয়ায় সবাই এখানে আসে অনেক বেশি সময় পাখি দেখার জন্য, কেনার জন্য, আস্থার জায়গা হিসেবে, বিশ্বস্ততার জায়গা হিসেবে একমাত্র অ্যাংরি বার্ডসেই সবাই আসে। এবং অসংখ্য মানুষ তাদেরকে যদি জিজ্ঞেস করা হয় যে কোথা থেকে পাখি কিনবো, তারা অ্যাংরি বার্ডসেই রেফার করে। আপনি মূলত শখ থেকেই প্রফেশনে আসা? তো ভাইয়া আসলে মূলত শখ থেকেই আসলে পাখি বিজনেস স্টার্ট করা। তো উনি মোটামুটি বলা যায় একজন সাকসেসফুল পাখি ব্যবসায়ী। এটা কি নাম ভাইয়া? এটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা আফ্রিকান গ্রে প্যারট। আফ্রিকান না? হ্যাঁ, আফ্রিকান গ্রে প্যারট। গ্রে প্যারট, হ্যাঁ, আফ্রিকান গ্রে প্যারট। এগুলো হচ্ছে অনেক প্রকৃতির পাখি, কথা বলতে জানে। আপনারা আপনাকে ধরে চুপ করবে, তারপরে হচ্ছে আপনার কথা মতো চলবে, ডাকলে উড়ে চলে আসবে, আপনাকে মিস করবে। যত ধরনের ঘরে আওয়াজ হয়, শীত হয়, কথা হয়, সবই থেকে হুবহু নকল করে ফেলতে পারে। তো যার কারণে জনপ্রিয়তা অনেক কমবে। এই ধরনের পাখি সবসময় জনপ্রিয় থাকবে এবং এগুলো বাংলাদেশে এখন অসংখ্য ব্রিডিং হচ্ছে। এর বয়সটা যেমন 5 মাস, একটা বাচ্চা 1,20,000 থেকে 1.5 লাখ পর্যন্ত সেল হয়ে থাকে। আর ছোট বাচ্চাগুলো কিন্তু 90 থেকে 1 লাখ টাকা করে পাখি সেল হয়ে থাকে। পাখিটারই বড় এখানে দেখতে পাচ্ছে আফ্রিকান গ্রে প্যারট। এগুলোর দাম হচ্ছে 3.5 লাখ টাকা পর্যন্ত ছিল, এখন দামগুলো কমে গেছে। পেয়ার না? হ্যাঁ, পেয়ার 3.5 লাখ টাকা এখন হচ্ছে 3,80,000 টাকা দাম, 3 লাখ টাকা ফুল প্রাইস। তারপর ভাই আরো কিছু পাখি তারপরে এখানে আমরা দেখতে পাচ্ছি হলো গালা কোকাটেও। গালা কোকাটেও বাংলাদেশে ব্রিডিং হচ্ছে। দাগগুলো চলে আসে এই ধরনের কাকাতুয়া, এবং অনেকেই ঘরে গালা কাকাতুয়া পেতেন, কারণ এই গালা কাকাতুয়া তাদের অবসর সময়ে যে পাখির সাথে খেলা, আনন্দ করা, এই জিনিসগুলো কিন্তু গালা কাকাতুয়া এই ধরনের ককাটো জাতীয় পাখিগুলো খুব বেশি আনন্দ দিয়ে। ছোট পাখিগুলোকে হেও করবো না, কারণ ছোট পাখিও কিন্তু খুব আনন্দ দেয়। স্টুডেন্টরা আমাদের কাছ থেকে অসংখ্য লাভবার, ককাটের বেবি, যাদের এখন সামর্থ্য কম, তারা কিন্তু ছোট ছোট বেবিগুলো কিন্তু দিয়ে দেয়। আচ্ছা, এখানে আমরা দেখতে পাচ্ছি টাইট প্যারট, ব্ল্যাক হেডেড, হোয়াইট বেলিড টাইট প্যারট, অনেকে অরেঞ্জের পরে। হোয়াইট বেলিড টাইট প্যারটটা হচ্ছে খুবই সুন্দর একটা পাখি। খুবই পাখিগুলো হচ্ছে বাংলাদেশে ব্রিডিং শুরু করেছে কিছুদিন আগে। আমি বেবি সেল করেছিলাম। এই পাখিগুলো খুব ড্যান্সিং, প্লেফুল, খুব ভালো ট্রেন যদি করতে পারেন তাহলে কিন্তু খুব পারফরমেন্স দিবে, খুব ভালো পারফরমেন্স দিবে। এই ধরনের পাখিগুলো অনেকে ব্রিডিংয়ের জন্য নিয়ে যায়, অনেকে দুই ধরনের মানুষগুলো বেশি দেখা যাচ্ছে। কেউ হাতে কাজে নিয়ে ঘুরবে, এটা শৌখিনের একটা চরম অংশ। আবার অনেকে ব্রিডিং করাতে চায় যে আমি এগুলো বড় করলাম, এখন আমি ব্রিডিং করতে চাই। তো ব্রিডিং টেন্ডেন্সিতে খাতার মধ্যে রাখতে হয়। আর ব্রিডিং টেন্ডেন্সি ছাড়া সাধারণত আমরা বাইরে রাখি, হাতে রাখি, ঘরে ছেড়ে রাখি। এই জিনিসগুলো কিন্তু আমরা করে থাকি। এগুলো পেয়ার কত হবে? টাইট প্যারটগুলো সাধারণত 2 লাখের উপরে, 2 লাখ থেকে 2,25,000-এর মধ্যে হয়ে থাকে জোড়া। জোড়া। এটার মধ্যে কালার, সাইজ, বয়স, এগুলো আরো কালার আছে না? ডিপেন্ড করে। মানে কালার বলতে কি, কালারটা কতটুকু সুন্দর, সাইজটা কতটুকু বড়, বয়সটা আসলে কতটুকু, এটার উপরে দাম একটু কিন্তু কম বেশি ভ্যারি করে। ওকে।
এখানে আমরা দেখতে পাচ্ছি কিছু লাভবার্ডের বেবি এখানে দেখতে পাচ্ছি অসংখ্য, যারা কম দামে লাভবার্ড নিতে চায় 3 থেকে 4,000 টাকার মধ্যে, তারা এখান থেকে আমরা লাভবার্ডের জোড়া দিয়ে থাকি। এই ধরনের লাভবার্ড বিভিন্ন কালারের লাভবার্ড আমাদের কাছে আছে, আমাদের শোরুমে থাকে সবসময়। সেখানে মিলে আমরা দিই অনেক 3টা 4টা করে বাচ্চা করে। কিন্তু একবার এক জোড়া দিয়েছিলাম, তার 30 জোড়া হয়ে গেছে আস্তে আস্তে। আবার কেউ এক জোড়া পাখি থেকে তার অনেক ধরনের পাখির আগ্রহ তৈরি। কেউ যদি এখান থেকে পাখি নিয়ে বিজনেস করতে চায়, আপনারা কি হেল্প করে থাকেন? হ্যাঁ, আমরা সবার কাছ থেকে পাখি কিনি, এবং যারা বিজনেস করতে চায় এই ধরনের পাখি নিয়ে অবশ্যই তাদেরকে আমরা সহযোগিতা করি। কীভাবে থাকার চেষ্টা, কীভাবে মেনটেনেন্স করবে, কীভাবে ব্রিডিং করবে, কীভাবে বাচ্চা বাঁচাবে, প্রতিনিয়ত এই ধরনের সহযোগিতা আমরা করে থাকি। পাখির যে খাবারগুলো সেগুলো তো আপনাদের এখানে পেয়ে যাবে না? অবশ্যই পাখির খাবার, অ্যাক্সেসরিজ, মেডিসিন, এভরিথিং আমাদের কাছে ইনশাআল্লাহ পাবেন। এখানে দেখতে পাচ্ছি আমরা কোনো গ্রিন চিপ সিরিজের কোনুর, এখানে দেখতে পাচ্ছি পাইনাপেল কোনুর। তো এই কোনুরগুলো অনেকের ঘরে রাখে। এগুলো কি নাম বললেন ভাই? গ্রিন চিপ সিরিজের পাইনাপেল কোনুর। গ্রিন চিপ একটা সিরিজ, এর মধ্যে হচ্ছে পাইনাপেল কোনুর, ইয়েলো সাইডেড কোনুর, ব্লু কোনুর, গ্রিন চিপ কোনুর। তো এই জিনিসগুলো আমি আরো কিছু দেখাই। এখানে আমরা দেখতে পাচ্ছি আরো কোনুর আছে, এখানে অসংখ্য কোনুর আছে। এখানে আছে ইয়েলো সাইডেড কোনুর, ব্লু সিনামন কোনুর, তারপরে ব্লু কোনুর, ক্রিমসন বেলি কোনুর, ব্লু ইয়েলো সাইডেড কোনুর, পাইনাপেল কোনুর। অসংখ্য কোনুরের জাত আমাদের কাছে আছে, যেখানে অন্যান্য দোকানগুলিতে এত পাবেন না। আমরা প্রত্যেকটা পাখির কোনুরের আমরা ডিএনএ করিয়ে রেখেছি, কারণ ডিএনএ করার মাধ্যমে একজন মানুষ নিশ্চিতভাবে একটা জোড়া নিতে পারে। অনেকে এসে বলে যে লাভবার্ড ডিএনএ করা আছে। লাভবার্ড ডিএনএ লাগে না, কিন্তু যারা দামি লাভবার্ড যেগুলো হচ্ছে আপনার 20,000-এর উপরে, বা এই ধরনের লাভবার্ডগুলো সাধারণত অনেকে ডিএনএ করি আমরা। আমাদের দোকানগুলিতে লাভবার্ডগুলো সবাই ডিএনএ করে রাখি, কিন্তু অন্যান্য বড় সাইজের পাখিগুলো আমরা ডিএনএ করে রাখি, যাতে সবাই স্বাচ্ছন্দ্যে নিশ্চিতভাবে নিয়ে নিতে পারে। কারণ অনেকদিন পাখি পেয়েছে, তারপরে গিয়ে দেখলো আসলে পাখিটার ছেলে মেয়ে ঠিক নেই, অনেকে মর্মাহত হয়, আশাহত। এরকম কমপ্লেন কিন্তু অনেক, পাখি পালার আগ্রহ কমে যায়। এখানে দেখতে পাচ্ছেন ক্রেস্টেড ডগ ফ্রম নেদারল্যান্ড। তো এই ধরনের ক্রেস্টেড ডগগুলো আমরা জোড়া জোড়া দিয়ে থাকি, আগেও দিয়েছি। এই ধরনের পাখিগুলো কবুতরের মতো ব্রিড করে, মানে প্রতি মাসে 2টা করে বাচ্চা করে। তো এইগুলো নিয়ে অনেকে একটা ছোট খাঁচার মধ্যে রেখেও তারা ব্রিড করতে পারেন। এগুলো বাংলাদেশে অনেক ব্রিড করতে। তো আমাদের দেশে ব্রিডিং না বলে কোনো কথা নেই। আমাদের ওয়েদারে পাখি এতটাই অ্যাডজাস্ট করে যে কোনো পাখি আমরা পজিটিভ চিন্তা করতে পারি যে কোনো পাখি ব্রিড করে। সেক্ষেত্রে কি দরকার? ধৈর্য দরকার। যেমন কাকাতুয়া বাংলাদেশে ব্রিড করেছে, ম্যাকাও ব্রিড করতেছে, গ্রেটারও ব্রিড করতেছে, সব পাখি ব্রিড করতেছে। তো আমি মনে করি যারা পাখি পালে তারা সুন্দরভাবে তাকে পাখি মেনটেন করেন, ঠিকমতো খাওয়া দাওয়া দেন, পাখি একটা বড় থাকুক, হেলথ ভালো থাকুক, তারপরে কিন্তু তারা বাচ্চা করতে পারবে নিশ্চিতভাবে। আচ্ছা, বাংলাদেশের মোস্ট এক্সপেন্সিভ পাখি এখান তো পেয়ে যাবে, দেখা যায়। বাংলাদেশের মোস্ট এক্সপেন্সিভ পাখি এংরি বার্ড যদি পেটশপে আপনারা পাবেন, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। কি ধরনের পাখি দরকার, যে ধরনের পাখি বাংলাদেশে ইম্পোর্ট করা সম্ভব ওই ধরনের পাখি দেওয়া যাবে। সেটা সম্ভব না, ইম্পসিবল। ইনলিগেল যেটা বলে আর কি, ইনলিগেল কোনো কিছু দরকার নেই। ইনলিগেল কোনো পাখি, পশু, দেশি পাখি একেবারে নিষিদ্ধ। আমরা দেশি পাখির কথা বললেই আমরা বলে দিই আইনত দণ্ডনীয় অপরাধ, জেল প্লাস জরিমানা। তো এই ধরনের পাখির ব্যাপারে আমাদের সাথে কোনো কথা বলা যাবে না। আমরা একেবারেই বলি খাঁচার পাখি নিয়ে আপনারা কথা বলেন, কি জানতে চান, কিভাবে করতে চান, সবই আমরা সহযোগিতা করব। এখানে আমরা দেখতে পাচ্ছি ভায়োলেট রিসিসিভ পাইপ। আমাদের দেশে হলুদ, লাল এবং ভায়োলেট কালার, ব্লু কালার এই ধরনের পাখির প্রতি মানুষের আকৃষ্টতা খুবই বেশি। আর যদি কোনো পাখি কথা বলতে জানে, কোনো পাখি যদি উড়ে এসে হাতে বসে, তাহলে তো কথাই নেই, ঠিক আছে। এই ধরনের পাখিগুলো লাখের উপরে হয়ে থাকে। এই কোয়ালিটি যদি পাখির দাম কম বা বেশি হতে পারে। আমরা এখানে দেখতে পাচ্ছি আরেকটা কোনুর, এর হচ্ছে হোয়াইট ইয়ার্ড কোনুর, হোয়াইট আইস কোনুর, মানে চোখের পাখি তার সাদা, তার জন্য তার নাম হয়েছে হোয়াইট আইস কোনুর। হ্যাঁ, তো এই ধরনের পাখিগুলো কিন্তু বাংলাদেশে ব্রিড করছে। সব পাখি বাংলাদেশে ব্রিড করে। নির্দিষ্ট খাঁচায় যে পাখি আপনারা ব্রিড করতে চান আগে জেনে নেবেন ওটার খাঁচার সাইজটা কত হতে পারে। এই পাখির কালারটা খুব সুন্দর। হ্যাঁ, কানকোনো খুবই জনপ্রিয় একটি পাখি বাংলাদেশে। কানকোনো বাংলাদেশে প্রচুর ব্রিড করে। এই কানকোনোর ডিমান্ড এত বেশি কারণে এর বাচ্চারা খুবই খুবই মানে ভালো টেম হয়।
যে আপনি সারাদিন তাকে কাজে নিয়ে বসে থাকবেন, ডাকবেন, সে এসে বসে থাকবে, আপনার সাথে টেবিলে খাবে, আপনার সাথে ঘুমাবে। এই ধরনের পারফরমেন্স কিন্তু এই কানকনুর মধ্যে। কানকনুর একটা খারাপ দিক হচ্ছে, কানকনু হচ্ছে খুবই স্ট্রিমিং করে, যে স্ট্রিমিংটা কিন্তু অনেকেই সহ্য করতে পারে না, পাশের বাড়ি থেকে কমপ্লেইন দেয়। আমি মনে করি এই ধরনের পাখি যে সারাদিন স্ট্রিমিং করে তা না। আমাদের শরীরে অনেকেই আছে, আপনি এত সাউন্ডের মধ্যে কিভাবে থাকেন, এটা কি সম্ভব? তা আমি বললাম পাখি ভালোবাসি তাই এখানে থাকতে পারছি, তাই বিজনেস করে দিচ্ছে না। পাখির প্রতি তো ভালোবাসা না থাকলে বিজনেসের এই পর্যায়ে আমরা নিয়ে আসতে পারতাম। পাখিকে ভালোবাসি, পাখি মারা গেছে, পাখি মারা যাওয়ার জন্য চোখ দিয়ে অঝর ধারায় পানি ধরেছে, অনেক পরিশ্রম করিয়ে পর্যায়ে এসেছি। এত সহজ না, অনেক কিছু হারায়, অনেক পাখি লস করে। আর যারা বিজনেস করেন তাদের দেখে বলছে আপনারা পাখি পালন। পাখিতে আমাদের দেশ অনেক আগায় গেছে, আমরা পরবর্তীতে এক্সপোর্ট করার চিন্তা করছি। বড় বড় ফার্ম আমাদের দেশে গড়ে উঠুক, সেটার জন্য আমরা সর্বাত্মক সহযোগিতা আপনাদের করব। এবং ঘরে ঘরে পাখি পালন শুরু হোক। আগে যেমন একবারে টেলিভিশনের সামনে মেয়েরা বসে থাকতো, আড্ডাবাজিতে মেতে থাকতো, এখন কেউ কেউ একটা পাখি নিয়ে সময় কাটাচ্ছে। কারো ওয়াইফ যদি বাসায় একা থাকে, সে একটা পাখি পালতে পারে, সারাক্ষণ কার সাথে কথা বলতে পারে, সময় কাটাতে পারে। এটা একটা আনন্দ। কেউ গাছ, কেউ মাছ, কেউ পাখি, বিভিন্ন সাথে সম্পৃক্ত থাকে। তো আমি মনে করি পাখি একটা, এতগুলো জিনিসের মধ্যে পাখি একটা অন্যতম সৌন্দর্যের একটা জিনিস। তো আপনারা পাখির সাথে সম্পৃক্ত হন, এর জন্য সবাইকে সহযোগিতা আমরা করবো। তো ভাইয়াকে অসংখ্য ধন্যবাদ। ভাইয়া আপনাদেরকে খুব সুন্দর অ্যাডভাইস দিল, পাখিও দেখতে পারলেন। এখানে খুব মানে রিজনেবল প্রাইসে বিদেশি ব্র্যান্ডের পাখিগুলো পেয়ে যাবেন, আর খুব ট্রাস্টি শপ অ্যাংরি বার্ড। তো অবশ্যই আসতে পারেন। আমি ভাইয়ার নাম্বার অ্যান্ড কার্ডটা দিয়ে দিচ্ছি। এখানে আমাদের রিংনেক প্যারট বেবি, কনুরের বেবি, আমরা অনেক অসংখ্য বেবি আমরা দেখতে পাচ্ছি। এই ধরনের বেবিগুলো আপনারা দেখতে পাবেন। দেখেন কত সুন্দর সুন্দর বেবি। এই ধরনের বেবিগুলো কিন্তু আপনারা নিয়ে কথা শেখাতে পারেন। সব পাখি কথা বলতে জানে না, কিন্তু ভালো পারফরমেন্স দিতে জানে। যদি অনেকে বলে যে আমার পাখি কথা বলে না, আপনি বলছেন কথা বলে, তো কথা বলাইতে হলে কথা শিখাইতে হবে। কিছু কিছু পাখি কথা বলে, কিছু কিছু পাখি কথা বলে না। কথাতে বলি, আমাদের শোরুমটা হচ্ছে কাটাবন সিগন্যালের মোড়। একটা হচ্ছে কাটাবন, একটা হচ্ছে শাহবাগ, আর একটা হচ্ছে এলিফেন্ট রোড যায়। আরেকটা যে মুখটা হচ্ছে হাতিরপুল, ইসলাম প্লাজা, মোতালেব প্লাজা মুখী। এই মুখটাতেই হচ্ছে মোড়ের, এই মুখটাতেই আমাদের শোরুম অ্যাংরি বার্ড বিডি পেট শপ। 0168909090909। তো পেয়ে গেলেন ভাইয়ের নাম্বার, আমি কার্ডটাও দিয়ে দিচ্ছি। তো অবশ্যই কেউ পাখি কিনতে চাইলে এখানে যোগাযোগ করতে পারে।